हेलो फ्रेंड्स, वेलकम टू माय चैनल ओडिशा क्विज। टुडे टॉपिक कौन रही देखो, प्रिंसिपल्स एंड फैक्टर्स अफेक्टिंग ग्रोथ एंड डेवलपमेंट। कल आम ग्रोथ डेवलपमेंट कौन पढ़ते आज आम तार प्रिंसिपल आर फैक्टर्स विषय में डिस्कशन करवा। देखो जो नोट प्रोवाइड करुच्चे इंग्लीश रे, कारण आप इंग्लीश टर्म सहित मानने फैमिलियर हूँ, जेहेतु मानने ये आपन को सीटेट अलग एग्जाम भी मानने कौन फायदा हे, तो आप इंग्लीश टर्म गुड़ाक ही जानतु। ओटी टू ओटी आगु ओडिया आसूला एवं कितु तक बायलांगुअल हो जाए। ठीक अच्छे, तो चलते देखा। देखो आम पढ़ा आज कौन ना फैक्टर्स अफेक्टिंग ग्रोथ एंड डेवलपमेंट। ठीक अच्छे, तो देखो आम कल पढ़ते ग्रोथ आउ डेवलपमेंट कौन बुझे, आज आम पढ़ा कौ कौ फैक्टर आम शिशुर ग्रोथ आउ डेवलपमेंट उपर प्रभाव पकाए। देखो मेनली दी प्रकार, गोटे हूँ इंटरनल फैक्टर आउ गए हूँ एक्सटर्नल फैक्टर। तो इंटरनल फैक्टर मेनली कौन ना प्री बर्थ पीरियड, जोटा कि शिशु गर्भ अवस्था थाए 40 वीक। तो एक्सटर्नल पीरियड हो आफ्टर बर्थ। ठीक अच्छे, तो इंटरनल फैक्टर जो शिशुटी मार यूटेरस भितर थाए से कौन कौन प्रभाव पकाए। देखो मदर न्यूट्रिशन, मदर कौन फूड नौ कौन न्यूट्रिशन नौ हेल्दी ना अनहेल्दी, तो से तार प्रभाव पकेब। तापर आसला देखो मदर हैबिट, मदर जदि शिशुर मदर अल्कोहलिक किंबा ड्रग एडिक्शन किंबा स्मोकिंग एगुटा सब करते आर भी नेगेटिव इंपैक्ट शिशु उपर आसब। तो आइदर बेबी देखो देखिए मे हाव बीन बर्न विथ एनी डेफिसीयसी, आइदर तार इंटेलेक्चुअल तार इंटेलीजेन्स किसी डेफिसीयसी खराब प्रभाव पकेब, कि तार सेन्स इंपेयरमेंट देखा कि अर्थोपेडिकल, अर्थोपेडिकल मान तार हाड़ जनित किसी समस्या तक देखा जाए पारे। देखो गोटे क्रोनोलॉजिकल डिजीज आसला, क्रोनोलॉजिकल डिजीज कौन धर गोटे शिशुर तार ग्रैंड पेरेंट मान को किसी रोग था, पेरेंट मान को किसी रोग होतापर जेनेसन को यहाँ क्रोनिकल डिजीज कल यहाँ ट्रांसफर होता है। ठीक अच्छे, वंशानुगत गुण जोटा आसी था आमर जे आसला स्ट्रेस एंड आंगजाइटी। देखो तो स्ट्रेस और आंगजाइटी बहुत इंपोर्टेंट, से ही समय जदि मदर कौन हो स्ट्रेस सब रोथ आंगजाइटी रोथ आर भी खराब प्रभाव शिशु उपर पड़ब। ठीक अच्छे, तो यहाँ आम इंटरनल फैक्टर। देन आम देखा आमर कौन एक्सटर्नल फैक्टर रही। देखो एक्सटर्नल फैक्टर शिशुटी जन्म होगा तापर कौन हम ना जन्म होगा सहित तर कि वंशानुगत गुण भी आसी था आ कि परेशर भी प्रभाव पकाए, आई दुटा जिनस बराबर प्रभाव पकाए थाए। हेरिडिटी 50% प्रभाव पकड़े, एनवायरमेंट भी 50% प्रभाव पकाई थाए। तो हेरिडिटी देखो मदर्स हैबिट आम जो पढ़ले मार हैबिट जदि थोड़ा भी तर शिशु से ही सही गुण आसब। तापर आईक्यू लेवल, देखो पिता माता जो आईक्यू लेवल अधिक थाए तो यहाँ मे भी पिलांकर भी आईक्यू लेवल माने भल हो पारे पॉसिबिलिटी। ठीक अच्छे, तापर देखो आम 100% स्योर कहीपर ये पॉसिबिलिटी, कारण जदि देखो गोटे गोटे केस देखिपर पिता माता नॉर्मल थे कि छुआर भी मैं आईक्यू लेवल अधिक थाए। तापर पेरेंट्स हैबिट, देखो बापा माँ जो हैबिट थाए से भी पिला भितर डेवलप हुए। तापर आसला बॉडी स्ट्रक्चर, बॉडी स्ट्रक्चर कौन धर पिता माता धर माने हेयर कलर है कि आई कलर है कि तार धर आम कही था पिता माता डेगा तो पिला भी है डेगा, नॉर्मल कही था पिता माता गेड़ा तो छुआ भी है गेड़ा एमती कही था, तो सेटा भी आसी थाए आमर हेरिडिटी। तापर देखो एनवायरमेंट कौन प्रभाव रही, तो पियर ग्रुप, पियर ग्रुप कौन शिशुटी क्या सहित सांग हो तार सांग भल ना खराब, जदि भल सांग भल प्रभाव पड़े पॉजिटिव इंपैक्ट पड़े, जदि खराब होता है नेगेटिव इंपैक्ट पड़े तार ग्रोथ और डेवलपमेंट उपर। तापर आसला सोसाइट, देखो सी जो समाज में रोज समाज में से गुरुजन प्रति उत्तम आचरण कराया गोष्ठीगत कार्य कराया सब शिक्षा करते जदि से समाजा मैंने भल होता है भल प्रभाव पड़े, जदि खराब समाज में रही है तो खराब प्रभाव पड़े। तापर आसला स्कूल, देखो पिलाटे जो स्कूल जाऊँ से स्कूल परिवेश केमिता भल ना खराब, से शिक्षक मैंने केमिता व्यवहार करुंट उत्तम व्यवहार करुँचना निष्ठुर व्यवहार करुँचान केमी से प्रोभाइड करा उत्तम पाठ्यदान प्रोभाइड करा कि निम्नमान पाठ्यक्रम प्रोभाइड करा भी शिशु उपर इंपैक्ट पकाए थाए। ठीक अच्छे, तेणु शिक्षक मैंने उत्तम आचरण व्यवहार करा दरकार। तापर आसला फिजिकल एनवायरमेंट, शिशुटी जो परिवेश रे रोज से परिवेश माने फिजिकल तर परिवेश केमी से क्लाइमेट केमता एयर पल्यूशन पल्यूटेड फ्री कि पल्यूशन एगुड़ा भी सब शिशुर ग्रोथ डेवलपमेंट उपर प्रभाव पकाए थाए। देन आसला लांगुएज, शिशु जो परिवेश रे रोज से परिवेश रे ही से माने भाषा ग्रहण करते आम ओडिशा रे रोज आम मातृभाषा जन्मरु आम ओडिया शिखिले सेमती अलग अलग स्टेट अलग अलग कंट्रेसन शिखिता कौटू ना निज परिवेश। तापर आसला कल्चर, शिशु जो परिवेश रोज से संस्कृति को से कौन कैना आडप्ट करें
তারপরে আসলে দেখুন তো ফ্যামিলি সিচুয়েশন, দেখুন গোটে শিশুর যদি ফ্যামিলি তার ফাইন্যান্সিয়াল অবস্থা খারাপ তো এটা শিশু উপরে প্রভাব পকাইব, যদি ভালো তো সেটি কম করতে না ফ্যামিলি সিচুয়েশন যদি মানে ভালো হয়ে থাকে তাহলে সেটি পিলামানকু ভালো স্কুল প্রোভাইড করা যায়, ভালো টিউশন, ভালো ফুড এগুলো সব প্রোভাইড করা যাই থাকে। আর গোটে মেন লিখুন ফ্যামিলি সিচুয়েশন যদি পিতামাতা সবাই ঝগড়া করতে তার বি মানে নেগেটিভ ইম্প্যাক্ট শিশু উপরে পড়ে থাকে, ঠিক আছে। তারপরে দেখুন আউ গোটে কেস কোণ হুয়ে না শিশু মানুষ গোটে গোটে পরিবারে দেখিতে পিতামাতা অত্যধিক স্নেহ করে থাকে, তা দ্বারা কোণ হুয়ে না পিলামানঠারে মানে অহংকার গর্ব এসব গুণ ডেভেলপ হয়ে থাকে, আত্মনির্ভরশীল বা সেটা কমি যায়, তো সে দুর্বল ভি রয়ে পড়ে। কিন্তু আউ গোটে কেসরে দেখুন যেটি শিশু মানুষ অবহেলা করা যায় মানে পিতামাতা অবহেলা করতে তো পিলাটি কম করে না বাহার সুখ শান্তি খোঁজে, যদি বাহার সাংসাথী ভালো হয়ে তো ভালো, যদি খারাপ হলে তাহলে খারাপ বাটকু পড়ব। তো এথিপাই কুহযায় সবু জিনিসের আমি ব্যালান্স রক্ষা করা, ব্যালান্স রক্ষা করে শিশুকে ঠিক পরিবেশ যোগাইলে তার গ্রোথ ডেভেলপমেন্ট পজিটিভ দিকে হব। দেন আসলে আমার দেখুন ফুড, ঠিক আছে, ফুড দেখুন ফুডর বি প্রভাব পিলামানক উপরে পড়ে থাকে। শিশুকে আমি কো প্রকার খাদ্য দেউছে হেলদি কিংবা অনহেলদি এগুলা সব প্রভাব পকাই থাকে। একটা অপরচুনিটি দেখুন পিলামানে পিলাটি এক্সপোজর মানে এক্সপোজর হওয়া পাই তাকে অপরচুনিটি মিলবা দরকার, ঠিক আছে। ইয়ে সব তেলে আমার ইন্টারনাল আর এক্সটারনাল ফ্যাক্টর দেখুন। দেন আসলে আমার কোণ না প্রিন্সিপল অফ ডেভেলপমেন্ট, ঠিক আছে, প্রিন্সিপল অফ ডেভেলপমেন্ট। তো প্রিন্সিপল আর কোণ না প্রিন্সিপল অফ ফার্স্ট আসলে দেখুন কন্টিনিউটি, কন্টিনিউটি কোণ আমি জানিলে ডেভেলপমেন্ট হচ্ছে গোটে নেভর এন্ডিং প্রসেস, তো এটা কোণ এটা এটা আমার বর্থ টু ডেথ পর্যন্ত চাল থাকে, জন্মরু মৃত্যু পর্যন্ত চাল থাকে। তারপরে আসলা প্রিন্সিপল অফ ইন্ডিভিজুয়াল ডিফরেন্স, আপনার মানে জানি ইন্ডিভিজুয়াল ডিফরেন্স প্রত্যেক পিলা কঠারে ইন্ডিভিজুয়াল ডিফরেন্স দেখা যায়, যার হেয়ার কলর আউ কার হেয়ার কলর অলগা, আই কলর আই সাইজ এগুলা সব অলগা, কার ফিজিক্যাল ফিজিক্যালি অলগা আউ জনে ফিজিক্যালি অলগা, এগুলা সব ইন্ডিভিজুয়াল ডিফরেন্স দেখা যায়, কার মেন্টাল থিঙ্কিং প্রসেস অলগা আউ জনকর অলগা, তো এটা আসলা প্রিন্সিপল অফ ইন্ডিভিজুয়াল ডিফরেন্স। তারপরে আসলা প্রিন্সিপল অফ প্রসিডিং ফ্রম জেনারেল টু স্পেসিফিক, ঠিক আছে। দেখুন এইটা বি বহুত বহুত ইম্পর্টাণ্ট, আইদর জেনারেল টু স্পেসিফিক নহলে হোল টু পার্ট নহলে গ্রস টু ফাইন পকাই থাকে। জেনারেল টু স্পেসিফিক ধর গোটে শিশুটে জন্ম হলা যেতলে সে কাঁদে হাত গোড় বাটিকি ফুল মুভমেন্ট করে থাকে, তারপরে তার স্পেসিফিক হয়ে যায়। বট আউ টি শুনন্তু ধর গোটে শিশুটে জন্ম হলা তারপরে শৈশব অবস্থা বাল্য অবস্থা বার্ধক্য অবস্থা এটা সমস্তঙ্কে দেখা যাইথাই সাধারণ, কিন্তু স্পেসিফিক কহিলে শিশুটি কেউ ফিল্ডরে তার দক্ষতা কেতে আউ জন শিশুর কেউ ফিল্ডরে দক্ষতা কোণ সেটা হল তার স্পেসিফিক, ঠিক আছে। তারপরে আসলে প্রিন্সিপল অফ ইউনিফর্ম প্যাটার্ন বা সিকোয়েন্স, গোটে শিশুটি জন্ম হলে ফার্স্ট শৈশব অবস্থা বাল্য অবস্থা কৈশোর অবস্থা বার্ধক্য অবস্থা দিয়ে গতি কল এটা গোটা ইউনিফর্ম ম্যানর হল, এটা কুহতি ইউনিফর্ম প্যাটার্ন বা সিকোয়েন্স। তারপরে আসলে ইউনিফর্ম ডিরেকশন দুই প্রকারের গোটা হচ্ছে সেফালোকোডাল গোটে প্রোক্সিমাল প্রোক্সিমাল ডিস্টাল, এটা বহুত বহুত ইম্পর্টাণ্ট। যে সেফালোকোডালের কোণ হয়ে থাকে না হেড টু টো কোণ না শিশুর হেড টু টো পর্যন্ত ডেভেলপমেন্ট হয়ে থাকে, প্রথমে তার হেডর ডেভেলপমেন্ট হুয়ে তারপরে তার লোয়ার পার্ট অফ দ বডি ডেভেলপমেন্ট হুয়ে। প্রক্সিমাল ডিস্টাল কোণ না সেন্টর টু ফেরি ফেরি ধর তার স্পাইনাল কর্ড, সেন্টর স্পাইনাল কর্ডর ডেভেলপমেন্ট হল দেন তার হ্যান্ড লেগ এগুলা সব ডেভেলপমেন্ট হব, এটা হল প্রিন্সিপল অফ ডিরেকশন। তারপরে প্রিন্সিপল অফ ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন কোণ আমি জানিলে ডেভেলপমেন্ট হচ্ছে ওভরঅল চেঞ্জেস, এতে মানে এটা গোটে ইনক্লুসিভ প্রসেস, এতে সবু ডেভেলপমেন্ট ইনক্লুড হয়ে থাকে মানে সম্মিলিত হয়ে কি ফিজিক্যাল হোক মোরাল হোক ইমোশনাল সব থাকে, তো আগে কুহতি ফিজিক্যাল প্রিন্সিপল অফ ইন্টিগ্রেশন। প্রিন্সিপল অফ ইন্টর রিলেশন কোণ না এই দুইটা অলগা জিনিস, দেখুন ইন্টর রিলেশন কোণ ধর গোটে শিশুটি ফিজিক্যালি মানে হ্যান্ডিক্রাফ্ট আছে, ঠিক আছে, তো ফিজিক্যালি হ্যান্ডিক্রাফ্ট আছে এটা তার কগনেটিভ ডেভেলপমেন্ট বা বৌদ্ধিক ডেভেলপমেন্টকে বি মানে কোণ প্রভাব পকাইব। দেন আসলে আমার দেখুন এটা আমার গলা কোণ প্রিন্সিপল অফ ইন্টার রিলেশন। দেন আসলে আমার প্রিন্সিপল অফ হেরেডিটি ও এনভিরোনমেন্ট কোণ, আমি খালি পড়েছিলে 50% হেরেডিটি ও 50% এনভিরোনমেন্টের প্রভাব রয়েছে পুরো বরাবর। তারপরে আসলে প্রিন্সিপল অফ ম্যাচুরেশন অ্যান্ড লর্নিং, এটা বি আমি খালি পড়েছিলে প্রিন্সিপল অফ ম্যাচুরেশন অ্যান্ড লর্নিং, ম্যাচুরেশন আর লর্নিং কালি আমি ডিসকশন করলে, তো ম্যাচুরেশন দেখুন মানে এজ অনুসারে যে পরিপক্কতা আসে আমি তাকে কইতাম ম্যাচুরেশন, ধর প্রথম ক্লাসের পিলাকে আমি দশম ক্লাসের পাঠ নাকি দিয়েপারি কি সে কিছু বুঝিপার বুঝবেনি তার সাথে কি ম্যাচুরিটি আসিনি, তো এতে বি হেরিডিটির বহুত ইম্পর্টাণ্ট মানে ফ্যাক্ট রয়েছে, যার আমি ধর কইথাও যার পিতামাতা যেতে মানে ম্যাচুর মানে পিলামানে বি সেতে ম্যাচুর হয়ে থাকে, ঠিক আছে। সেমতি লর্নিং মানে লর্নিং কোণ দ্যাট কমস ফ্রম এফর্ট অ্যান্ড প্র্যাকটিস, তো এই দুইটার যে প্রডক্টকে আমি কইতাও ডেভেলপমেন্ট, ঠিক আছে। দেন প্রিন্সিপল অফ লিনিয়ার ভর্সেস স্পাইরাল, আমার যে ডেভেলপমেন্ট রয়েছে
ସେ ଲିନିୟର ନୁହେଁ, ଲିନିୟର ମାନେ ରେଖୀୟ, ରେଖୀୟ ନୁହେଁ, କେବେ ଏମିତି ମାନେ ସିଧା ସିଧା ବିକାଶ ଘଟିନଥାଏ, ଏଇଟା ହେଉଛି ସ୍ପାଇରାଲ ଇନ୍ ନେଚର, ଯଦ୍ୱାରା ଆମେ ପାଷ୍ଟ ଏକ୍ସପିରିଏନ୍ସକୁ ଆଡ୍ କରି କରି ନ୍ୟୁ ଏକ୍ସପିରିଏନ୍ସ ସହିତ ଆମର ବିକାଶ ଘଟିଥାଏ, ଯେଉଁଟାକି ଆମେ କହିଥାଉ ସ୍ପାଇରାଲ ଇନ୍ ନେଚର, ଏଇ ୱାର୍ଡ଼ଟା ଆପଣ ମନେ ରଖିଥିବେ। ଠିକ୍ ଅଛି, ତ ଆଜି ପାଇଁ ଏତିକି। ଆପଣମାନଙ୍କ ଭିଡ଼ିଓ କେମିତି ଲାଗିଲା ନିଶ୍ଚିନ୍ତ କମେଣ୍ଟସ୍ କରି ଜଣାନ୍ତୁ। ଭଲ ଲାଗୁଥିଲେ ଲାଇକ୍ ସବସ୍କ୍ରାଇବ୍ ସେୟାର କରିବାକୁ ଭୁଲନ୍ତୁନି, ଅଧିକରୁ ଅଧିକ ସେୟାର କରନ୍ତୁ। ଥ୍ୟାଙ୍କ ୟୁ।